শুধু কথা বলে ইস্ট কথা বলে লাস্ট লাগাবে कुछ ने 1 मिनट वीडियो दी वीडियो डाको वीडियो
বন্ধ করো। এই তো ফোন লাগিয়েছে। আজ আমাদের আগরতলা জিআরপিএস থানা যারা অফিসার এবং পার্শ্ববর্তী আরপিএফ থানার অফিসাররা মিলে একটি জয়েন্ট অপারেশন চালায়, যার মাধ্যমে আমরা কিষাণ সরকার এবং প্রীতম সরকার দুজন ভাই, তাদের বাবার নাম যথাক্রমে শ্যামল সরকার, তাদের বাড়ি যথাক্রমে সুরেন্দ্রপল্লী ঘোষপাড়া, থানা হলো ইস্ট আগরতলা পিএস, পশ্চিম ত্রিপুরা। তাদেরকে আগরতলা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর 1-এ আমরা আটক করি। তাদের কাছ থেকে যথাক্রমে 2টি পিট্টু ব্যাগে আমরা তল্লাশি করে সর্বমোট 175 বোতল কফ সিরাপ, যা নিষিদ্ধ, সেগুলি আমরা উদ্ধার করতে সক্ষম হই। পরবর্তী সময়ে এইগুলি আমরা সিজ করি এবং তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় আমরা মামলা নথিভুক্ত করি। এই 175 বোতল যে সিজ করেছি, যে কফ সিরাপ, সেগুলা বর্তমান কালোবাজারি মূল্য প্রায় 1 লক্ষ টাকা এবং প্রাথমিক তদন্তে তারা আমাদের জানিয়েছে এগুলা এই যে কফ সিরাপগুলা তারা বহিরাজ্য থেকে ত্রিপুরাতে নিয়ে এসেছে তারা সেল করার জন্য বা ড্রাগসের বিজনেস করার জন্য। তারপরও আমরা এদের বিরুদ্ধে কেস মামলা নিয়ে তদন্ত শুরু করেছি এবং এই র্যাকেটে যারা যারা যুক্ত আছে তাদেরকে আমরা জাল দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি।